ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিন আমরা ওদের খুবই পছন্দ করি বা প্রচণ্ড ভালোবাসি। আমাদের পছন্দ হলো ইঞ্জিনের সেই দুর্দান্ত রেসিং সাউন্ড, যে হাই থ্রটেলে গাড়িটা কীভাবে এগোচ্ছে, সেই দুর্দান্ত সাউন্ড আমাদের পছন্দ। আমাদের অনেকের মধ্যেই আবার একটা অদ্ভুত ব্যাপার আছে, আমরা কিন্তু আবার পেট্রোল বা ডিজেল এর গন্ধকেও আবার অনেকে পছন্দ করে থাকি। আর এটা তো আমাদের সব বাইকার ফেভারিট, যার মধ্যে স্পিড আছে, ভাইব্রেশন আছে, ড্রিফটিং আছে, মানে একটা রোলার কোস্টারের মতন ব্যাপার। দারুণ একটা এক্সাইটিং জিনিস। যারা গাড়ি ভালোবাসে তারা সব সময় এই ব্যাপার নিয়ে আলোচনা করতে থাকে। কথা হয় যে গাড়ি রিপেয়ার কোথায় ভালো হয়, এটাও কথা হয় যে গাড়িতে মাইলেজ, কোন গাড়ি ভালো মাইলেজ দেবে। আবার কথা হয় আউটপুট নিয়ে, গাড়ির পাওয়ার আউটপুট বেশি কোথায় হবে, কি করলে গাড়িতে আউটপুট বেশি পাওয়া যাবে। এই সমস্ত কিছুই হচ্ছে ইঞ্জিন নিয়ে ব্যাপার। আজকের টপিক হচ্ছে গাড়ির ইঞ্জিন এবং সেটি কাজ কিভাবে করে। আজকের আলোচনার বিষয় হলো 4 স্ট্রোক ইঞ্জিন কিভাবে কাজ করে। এখন যেটা দেখছেন এটি হচ্ছে ইঞ্জিনের একটি কাট সেকশন। এর মধ্যে রেক্ট্যাঙ্গেল স্পেস, এই লাল বর্ডারের মধ্যে যেটি আছে এটিকে একটি সিলিন্ডার বলা হয়। এটি একটি আমাদের ওই ইঞ্জেকশনের সিরিঞ্জ বা বাড়ির গ্যাস সিলিন্ডারের মতন একটি ফাঁপা জায়গা। নেক্সট পার্ট হচ্ছে আমাদের পিস্টন, যেটা একটি মুভিং পার্ট। এটা সিলিন্ডারের মধ্যে থাকে এবং এটি ওপর নিচ করে, ঠিক ওই আমাদের ইঞ্জেকশনের সিরিঞ্জের মতন। যে সিরিঞ্জের তলার পার্টটা থেকে, যেই পার্টটা দিয়ে আমরা ওষুধের ফাইল থেকে ওষুধ নিই এবং প্রয়োজনে শরীরের মধ্যে দিই। আমাদের নেক্সট পার্টসগুলো হলো, যার মধ্যে ইনটেক ভালভ থাকে, এক্সস্ট ভালভ থাকে, ফুয়েল ইঞ্জেক্টর লাগানো থাকে এবং স্পার্ক প্লাগ লাগানো থাকে। এইগুলোই হলো মূলত আমাদের মেজর পার্টস 4 স্ট্রোক ইঞ্জিনের। এবার 4 স্ট্রোক কথার সঙ্গেই জড়িয়ে আছে, এটি 4টে স্ট্রোক দ্বারা পরিচালিত হয়। সাকশন, কম্প্রেশন, পাওয়ার আর এক্সস্ট, এই 4টে স্ট্রোক মিলে 4 স্ট্রোক গাড়ি হয়। 4 স্ট্রোক ইঞ্জিনের প্রথম স্ট্রোক হচ্ছে সাকশন স্ট্রোক। সাকশন স্ট্রোকের ক্ষেত্রে ইনটেক ভালভটি খুলে যাবে, যেটি ডান দিকে উপরে, আর এয়ার আর ফুয়েলের মিক্সচার ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে ঢুকবে এবং পিস্টনটা আস্তে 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 নিচে নামবে, ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত নামবে। যেই লেভেল পর্যন্ত লাস্ট নামে সেটির নাম হলো বিডিসি, বটম ডেড সেন্টার। এরপরে দ্বিতীয় স্ট্রোক এর নাম হচ্ছে কম্প্রেশন স্ট্রোক। এখানে ইনটেক ভালভ এবং এক্সস্ট ভালভ দুটো ভালভই বন্ধ থাকবে। এয়ার আর ফুয়েলের মিক্সচার যেটা সিলিন্ডারের মধ্যে ঢুকেছিল সেটিকে কম্প্রেস করে একটি ছোট্ট জায়গার মধ্যে নিয়ে আসা হবে এবং পিস্টনটি উপর পর্যন্ত উঠবে। যেই লেভেল পর্যন্ত উঠবে সেটির নাম হচ্ছে টিডিসি, টপ ডেড সেন্টার। তৃতীয় স্ট্রোক হচ্ছে পাওয়ার স্ট্রোক। এখানে কি হবে, যেই মিক্সচারটা কম্প্রেস হয়েছিল এবং প্রচণ্ড হিট আপ হয়ে গেছিলো, সেই অবস্থাতে স্পার্ক প্লাগ স্পার্ক দেবে এবং এক ঝটকায় পিস্টনটাকে নিচে নামিয়ে দেবে। ঠিক এই পাওয়ার স্ট্রোকের জন্যেই কিন্তু আমাদের ইঞ্জিনের কন্টিনিউয়াস মুভমেন্টটা হয়। পাওয়ার স্ট্রোক কমপ্লিট হয়ে যাওয়ার পর সিলিন্ডারের মধ্যে থাকা ধোঁয়া, যেটিকে এক্সস্ট স্ট্রোক বলা হয়, 4th স্ট্রোক এবং লাস্ট স্ট্রোক, সেটি এক্সস্ট ভালভ খুলবে এবং এক্সস্ট ম্যানিফোল্ড হয়ে সাইলেন্সার দিয়ে আমাদের ইঞ্জিনের বাইরে বেরিয়ে আসবে। এইভাবে আমাদের 4টে স্ট্রোক কমপ্লিট হলো। যে 4th এক্সস্ট স্ট্রোকের পর আবার যখন পিস্টনটা নিচে নামবে তখন আবার সাকশন স্ট্রোক দিয়ে স্টার্ট হবে। আমার কাজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি উষার্ত, আর আপনারা দেখছিলেন হচ্ছে বাবা। নমস্কার।